The city of joy, Kolkata, is known for its heritage, aesthetics and culture across the world. At present, 14.3 million people reside in the city, and every day, willingly or unwillingly, their life coexists with the thousands of stray dogs living on the streets of Kolkata. The city has a population of more than 80,000 stray dogs. These voiceless souls depend on the fellow humans for their existence. These stray dogs are often ignored even if they live among us. We mostly see them lying on the dirty streets and on footpaths beside main roads, where they are constantly vulnerable to vehicles and are prone to accidents. The stray dogs are left with no choice but to search food and eat from dirt, and quench their thirst from the unclean stagnant water on the pavements. না, স্ট্রিট ডগ খুব একটা পছন্দ করি না, মানে ভয়ই লাগে, মানে ঘৃণাও লাগে এক প্রকার, কারণ ওদের মধ্যে ভাইরাস থাকে, অনেক জার্মস থাকে। দে আর অলসো দ্য ওয়ান্স হু আর মোস্টলি মিসট্রিটেড অ্যান্ড অ্যাবিউজড বাই দ্য পিপল অন স্ট্রিটস। অ্যান্ড ইন দ্য পাস্ট ফিউ ডেজ উই হ্যাভ উইটনেসড সেভারাল গ্রুসম ক্রাইমস অন দিস ইনোসেন্ট বিইংস। অ্যামিডস্ট অল দিস কেওস নিয়ার ইএম বাইপাস ইন মুকুন্দপুর বাজার, there lies a ray of hope for the stray dogs. Ashari, a hospital cum shelter, which is also a non-governmental organization for the strays that got its lease in 1998 from the government of Bengal, whose chief minister back then was late Jyoti Basu. He handed over this land to Maneka Gandhi to start this organization. The area of this land is more than 4.5 acres, but it was a low land before, which was later landfilled to build this hospital and lush green shelter for the strays to peacefully reside in. At present, in Ashari, there are 4 vets and 8 to 10 para vets who work under the vets to treat the strays admitted here. Currently, there are approximately 45 workers, including the cleaners and feeders, who are present 24/7 to take care of the strays living here properly. There is also a proper kitchen here, where foods for over 200 dogs are prepared daily. Rice and chicken are mainly served to them in a soupy and liquid form on a daily basis. This proper meal are served and fed to the strays twice a day, and biscuits are also fed to them from time to time. Ashari, honestly speaking, I really never delved into the term Ashari. Mummy, you know, Kupuri, Ashari means hope for stricken animals and stray animals. কুকুরদের যেটা ক্ষেত্রে যেটা হয়েছে, অনেক কুকুর এখানে এসেছিল ট্রিটমেন্টের জন্য, কিন্তু এত পিটিবল কন্ডিশনে ছিল যে কুকুরদের আর ওরা বাড়ি ফেরতে পারেনি। কারণ এটা হয়তো কোনো কুকুর এখানে 3 মাস 4 মাস 6 মাস পর ঠিকঠাক হয়ে যখন যাচ্ছে, বিকোরি পিরিয়ড বি সো লং দে কান গো ব্যাক টু দেয়ার হোম টেরিটরি, ওখানে ওরা তখন এলিয়েন হয়ে যায়। এফ দে হ্যাভ টু ফাইট ফর দেয়ার এরিয়া, মোস্ট ডগস, ফ্রিকেন্ট ডগস আর নট ফিট টু ফাইট ফর দেয়ার ফুড। তখন কি হয়, উই ডিসাইড যে ঠিক আছে থাক না হয় এখানে, এরা তো হাঁটা চলা বারো করতে পারছে না, আবার অ্যাক্সিডেন্ট হবে, কিছু একটা হবে, অন্য কুকুরটা তাড়া করে বার করে দেবে, তো সেই জন্যে সম্ভব হয় না ওদের বেরোব করা। তো এই করে করে আমাদের এখানে কুকুর কিছু শেল্টার ডগ বেড়ে গেছে। শেল্টার ডগস অ্যামাউন্টস এখানে হবে হচ্ছে 200-এর মতন, অ্যান্ড রেস্কিউড কেউ ট্রিটমেন্টে তো এসেছিলই, তারপরে ফেরত যেতে পায়নি। তারপর উই হ্যাভ ডিস্টার্ব বাই কেসেস, কারণ আশারি ইজ দ্য অনলি অ্যানিমাল হসপিটাল ইন ইস্টার্ন রিজিয়ন যারা ডিস্টেম্বারটাকে ট্রিট করে। এখন মজাটা হচ্ছে, অ্যানিমাল অ্যাক্টিভিস্ট বা অ্যানিমাল লাভার্স যারা আছে কলকাতায়, তারা আমার বাচ্চা মাই বেবি বলে কুকুরদের নিয়ে আসে, কিন্তু ডিস্টেম্বার রিকভারি ইজ অনলি অ্যাবাউট 5-6%। আমরা কিছুটা বাড়াতে পেরেছি, তারা যখন রিকভারি হয়ে যায় তাদের আর কেউ প্রয়োগ নেয় না, বারিং আ ভেরি ফিউ পিপল। That percentage is very, very low.
তো ওরা আমাদের এখান থেকে যাক আমাদের ঘরের মধ্যে যে কটাকে একটু শুয়ে আছে তাদের মধ্যে মেজরিটি হচ্ছে ডিস্টেম্পার সার্ভাইভার, যাদের আর কেউ ফেরত নিয়ে যায়নি। আর এরা একটা লাইফ টাইম প্রবলেম, এরা ডার প্রবলেম, এরা দিয়ে কেন সার্ভাইভ অন করবে। তো ওরা থেকে কাছে এসব করে করে তারপর উই হ্যাভ সাম সিভিয়ার ইনজুর ডগস যারা কত তাদের দুখানা পাই চলে গেছে, তারা ফেরত যেতে পারবে না। তো তারা এরকম থেকে গেছে। তো এই করে ধরে মোটামুটি ট্রিটমেন্টে আমার এখন আছে অবক্স 100 অ্যানিমালস। To pick up the injured strays from the streets, two ambulances are present. There is a separate room to store all the medicines, saline and other medical stuff. A clinic and OPD is there to properly treat the strays and provide them with medical assistance on time. And there is also an informatorium where dogs that are currently under treatment are kept separately yet properly. আমাদের এখানে on an average daily 10 থেকে 15 টা কেস আছে। এখানে ট্রিটমেন্ট সব রকমেরই হয়, হচ্ছে রেগুলার চেকআপ থেকে ভ্যাকসিন থেকে শুরু করে যেগুলো অপারেশন দরকার মেইনলি স্টেরিলাইজেশন বা যেগুলো অপারেশন করতে হবে যেগুলো যেগুলো আমরা করি। So if you want to know the economics or how do we run, well, we get money from the OPD, we get money from our surgical surgeries. এখানে ABC আমরা করি, which is not free. আমরা অন্যান্য অপারেশন করি, টিউমারগুলো করা হয়, অ্যাম্পুটেশন করা হয়, অন্যান্য সার্জারিজ কিছু করা হয়, কোনো সময় পেরিপিট ব্লকে আমরা সার্জারি করি, আমরা হাউস ক্যাটসে সার্জারি করি। তো সেগুলো অবভিয়াসলি আমরা চার্জ করি, সো দোজ আর চার্জেবল। তো এইটা প্লাস উই গেট সিএসআর গ্রান্টস ফ্রম কোম্পানিজ লাইক এমআমি, টিটাগার। তারপরে রিসেন্টলি আমরা সোলার প্যানেলকে সেট আপ করেছি, তো সেখানে ফ্যাক্টরিজ ইন্ডিয়া লিমিটেড টাকা দিয়েছে, কিছু লোকাল বিজনেসম্যান টাকা দিয়েছে, হু আর নোন টু আস। সো দ্যাট ওয়ে দ্যাটস হাউ উই কিপ গোয়িং। অ্যাট টাইম দিল্লি সেন্ড আস মানি, বাট দিল্লি ডাজ নট সেন্ড আস মানি রেগুলার। সো উই মোস্টলি উই সার্ভাইভ অন local corporates like MME is there, Tata আমাদের খুব সাপোর্ট করেছে, রিলায়েন্স কিছু সময় সাপোর্ট করেছে, এখন মেনলি MME আর টিটাগার আমাদের সাপোর্ট করছে। ফান্ডিং অ্যান্ড ডোনেশন যেটা আসছে আমাদের, এখন আমরা সাপোর্ট পাচ্ছি MME থেকে, MME ইজ সাপোর্টিং আস হিউজলি। আমরা ওরা আমাদের চাল দেয়, উই ইউজ অ্যাবাউট 2000 কেজিস অফ Every month. Ashari also helps to create a bond between strays and humans as it allows adoption and visitors here. Visitors are also allowed to look around and play with the strays and feed them biscuits. Some visitors come here frequently to visit a particular stray they have passive adopted and donate food for them. Recently কিছু সাকসেস স্টোরি হয়েছে, আরো দুজন চলে যাওয়ার কথা। একজন একটা হ্যান্ডিক্যাপ কুকুর, ওকে একজন নিয়ে চলে গেছেন, ও এখন দিল্লিতে আছে, ও দিল্লি থেকে চলে যাবে বিদেশে, প্রবলি সান ফ্রান্সিসকো যাচ্ছে ট্যাক্স কাম কর। সেরকম আরেকটা হ্যান্ডিক্যাপ কুকুর করা হতো আজকে বা কালকে এসে নিয়ে যাবে সঙ্গে আরেকটা ইন্ডিয়ান পাখি। তো আমরা করি প্রসেসটা হচ্ছে, উই গো ফর হাউস চেক, যদি কলকাতার মধ্যে হয় উই গো ফর হাউস চেক, লোকাল হলে উই সেন্ড পিপল, আর আমরা নিজেরা ভিজিট করি মাঝে মধ্যে। বিড়াল নিয়ে গেলে উই চেক দ্য বিড়াল বা কুকুর, উই চেক দ্য পার্সোনাল ব্যাকগ্রাউন্ড অবভিয়াসলি, উই চেক দ্য রেফারেন্সেস, যদি রেফারেন্সের সং থাকে কোনো অসুবিধা নেই। কারণ অনেকে কী করে, নিয়ে গেলাম কুকুর, নিয়ে গিয়ে প্রথম কদিন খুব ভালো লাগলো, তারপর যেগুলো ম্যানেজ করতে পারছে না ওই দিকে সেই রাস্তায় ফেলে দিল। তো আমরা একটু চেক করার চেষ্টা করি, সো সেটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। Ashari is also expanding its infrastructure, which is now under construction, to build a proper operation theatre, a separate room for the visitors, a delivery room for the pregnant strays, and a bathing area. Animals gulor basically ki khete pao seta
ডায়েটটা আর একটুখানি যদি অসুখ বিসুখ হলে একটু ট্রিটমেন্ট, মানুষ যদি একটু সচেতন হয়, আমার পার্সোনালি ধারণা যদি কেউ এক মুঠো করে একটু সবাই দেয় তাহলে ওদের খাওয়ার অভাব হয় না, কিন্তু কিছু লোক আছে দেবে, আমার লোকের মেন্টালিটিও আছে আমরা ফেলে দেবো তাও ভালো, তুমি কুকুরকে দেবো, তার কারণ কুকুরা নাকি রাস্তা ফেলেই নাকি নোংরা করবে, ওদের বাড়ির সামনে নোংরা করবে তো আমরা দেবো, এই মেন্টালিটির জন্যই হয় না, কারণ তাই দিকে একজন দুজন করে তার উপরে খুব চাপটা বেড়ে যায়, তাকেই খাওয়াতে হয় সবাইকে, এবং তার জন্য তাকেও অনেক প্রবলেম ফেস করতে হয়, পাড়া থেকে লোকালিটি থেকে অনেক অবজেকশন আসে, সব জায়গায় বলবো না সবাই এরকম, কিন্তু আসে কিছু কিছু এরকম তো আসে, কিন্তু সবাই যদি লোকে যদি একটু অ্যাওয়্যার হতো তাহলে এদের হতো না, বা এই যে আমরা যেটা করি এবিসি করি আমরা অ্যানুয়াল বার্ড কন্ট্রোল যেটা করি সেটাও যদি একটু লোকে অ্যাওয়্যারনেস আসে যে আমরা পাড়ার যারা আছে তাদেরকে ধরো একটু এবিসি এটা করিয়ে দিলো বার্ড কন্ট্রোলটা করিয়ে দিলো তাহলে কী হয় তাদের সংখ্যায় বাড়বে, তারা যে যে কজন আছে তারা একটু ভালো থাকে, কারণ বাচ্চাগুলো যে হয় রাস্তায় পড়ে থাকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় ম্যাল নিউট্রিশনে মারা যায়। Although these trees have a proper shelter above their head and proper food to eat, all they want is a little bit of love and care from us. And thankfully, other than Ashari, there are other non-governmental organizations that have emerged to look after the welfare, treatments, vaccination, food and adoption of these voiceless animals. By God's grace, there are animal lovers who work for the welfare of these animals selflessly. Some pat their heads, feed them biscuits and pet them on streets. The poor and homeless also look after and show concern towards them. Sometimes in certain localities, people also feed them proper lunch daily, and some even adopt the strays from the streets and take care of them as one of their family members. We have also seen some celebrities adopting stray dogs. Our monster stray dogs are very active than any other dog I have ever seen. Because আমার ছোটবেলা থেকে এমন কোনো দিন হয়নি যে আমার বাড়িতে কুকুর নেই, আনফর্চুনেটলি এখন নেই, বাট লাস্ট 21 ইয়ার্সে দেয়ার হ্যাজ বিন নো টাইম দ্যাট আই হ্যাভ নট হ্যাড আ ডগ এভার, তো সেই জন্যই মানে আমি দেখেছি যে ইনফ্যাক্ট আমার জন্ম থেকে যখন জন্মেছিলাম তখন যখন ফার্স্ট কুকুর ছিল সেটাও একটা স্ট্রিট ডগই ছিল, সো শি ওয়াজ সো অ্যাক্টিভ দ্যাট এনি যদি কেউ এসে আমাকে টাচ পর্যন্ত করতো তো তাকে তাড়া করতো, অ্যাপার্ট ফ্রম মাই প্যারেন্টস নো বডি ওয়াজ অ্যালাউড টু টাচ মি অলসো, সো ইন দ্যাট কেস আই নো হাউ দিজ ডগস আর। আর আমি দেখেছি এখানে শুধু এখানে না সব জায়গাতেই অ্যাকচুয়ালি স্ট্রিট ডগদেরকে তাড়া করছে, না তো মারছে, না তো বিষ খাইয়ে দিচ্ছে, না তো ফেলে দিচ্ছে, বাট আমি একটা কথা বুঝতে পারি না যে মানে এগুলো করে লাভটা কি, আজকে যদি আমরা এরকম একটা সেফভাবে থাকছি বা সেফ এনভায়রনমেন্টে রয়েছে সেগুলো কুকুরদের জন্যে বেসিক্যালি, কিন্তু কারণ একটা যদি রাস্তায় কুকুর না থাকে আজ চোর এসে সবার আগে তাদের বাড়িতেই অ্যাট্যাক করবে যাদের বাড়িতে কোনো প্রোটেকশন নেই, সো ইন দ্যাট কেস দে আর মানে ভেরি গুড ওয়ে অফ প্রোটেকশন, সো সেটা আমাদেরও রেসপন্সিবিলিটি যেহেতু ওরা আমাদের প্রোটেকশন দিচ্ছে আমাদেরও ওদেরকে শেল্টার হোক বা খাবার হোক, খুব শীতকাল পড়লে অ্যাটলিস্ট বাড়িতে না রাখতে পারলে ওর রাস্তায় কিছু পেতে দাও, এখানেও শুতে পারে, অ্যাটলিস্ট একবেলা খেতে দাও, বিস্কিট দাও, ভাত দেবে না, ভাত চালের দাম বেশি মনে হতেই পারে, বাট অ্যাটলিস্ট বিস্কিট তো দিতেই পারো, 3 টাকা করে দাম বেশি। The strays are an important part of the society, and as humans, we must learn to be more empathetic towards them as they also have families, and learn to coexist with the strays because they make the unknown streets look safer and even protects its locality. At the end, we should always remember that a dog is a man's best friend.